আজকে সন্ধ্যার টিফিন পপকর্ন, কফি, 1 গামলা পপকর্ন বানিয়েছি। শেষ, মাত্র কটা বেঁচে আছে। রাক্ষসের দল সব। বাবা তোমার ড্রেসটা ঠিক করো, শরীর থেকে পড়ে যাচ্ছে। তোমার ক্যাপ পরো মাথায়। সব রাক্ষসের দল বসেছে এখানে। 2 মিনিটের মধ্যেই আমি বললাম দাঁড়াও ভিডিওটা করি, 2 মিনিটের মধ্যে শেষ। 2 প্যাকেট পপকর্ন 1 গামলা হয়েছিল, পুরো ফুল শেষ। এত খাই রে, খাও, মজা লাগে না? টেস্টি। হ্যাঁ, এই অনেক দিন থেকে বলছিল না পপকর্ন খাবো পপকর্ন খাবো, কিন্তু কাশি ছিল এই জন্য বানাইনি না। কাশি হলো ওই ওয়ানটা করে খাও, এই জন্য তো শেষ হয়ে যাচ্ছে। ওয়ানটা করে খেতে হয় না, ব্যাড বয়, কথা শুনে না। ওয়ানটা করে খেতে হয়, ওয়ানটা করে। জামার এখানে একটা ফিতা ছিল, ফিতাটা খুলে ফেলছে না, এখন গলাটা টাইট হয় না। রুমের ভিতরে তো গরম আছে। পপকর্ন খাও, এখন কটা বাজে? 1টা বাজে। আচ্ছা খিচুড়ি খাবো, হ্যাঁ পাতলা করে অল্প করে বানাবো। খিচুড়ি আর একটু সবজি আছে দুপুরে, বাঁধাকপি ঘন্টটা আর ডিম ভাজবো, হ্যাঁ না? হয়ে যাবে না পাতলা করে? কফি খেতে খেতে কিছু বলো, কেমন হয়েছে কফি? কেমন? শুধু খাওয়ায়, শুধু খায়। তুই যাবে বাইরে ঘুরতে যাবে তো? কবে? এখন। হ্যাঁ, কোথায়? ভিতরে, ইউনিটের ভিতরে। ইউনিটের ভিতরে কি করবো? চৌকিদারি করা মানে কি? ক্যান্টিন খোলা আছে এখন? কেন ঢুকতে দেবে না তখন? কেন? শেষ। কটা পর্যন্ত খোলা থেকে? 6টা পর্যন্ত। 6টা? এখন যাওয়া যেত না ক্যান্টিনটা? হ্যাঁ, ভালোই লাগে না, মাত্র 4-5টা খেলাম আমি, সব শেষ। আমি আর বানাই দেবো না, আমি তোমাদের কোনোদিন বানিয়ে দেবো না। আমাকে দেয় না তুই কটা। ভেরি নাইস। ইজো শোনার কিছুদিন পরে স্কুলে যাবে না বাসে করে না? নতুন ড্রেস কিনতে হবে, সোনার ব্যাগ কিনতে হবে, ওয়াটার বোতল, টিফিন, সব কিনতে হবে। স্কুলে যাবে আমার সাথে। তুমি স্কুলে গিয়ে ম্যামকে কি বলবে? কেমন করে বলবে? কেমন করে বলবে? হ্যালো ম্যাম। না এম করে নয়, হ্যালো ম্যাম বলো, এমন বলো হ্যালো ম্যাম, মাই নেম ইজ ইজো রায়। দাদা আরো খিদে পেয়েছে, আর খাওয়া নেই। বাবা অ্যাপেল স্পেলিং বলো তো। হ্যাঁ, ভেরি গুড। বাবা তোমার নেম কি? হোয়াট ইজ ইউর নেম? ইজো স্পেলিং বলো। হ্যাঁ, ইজো। আর রায়, আর এ ওয়াই, রায়, ইজো রায়। হোয়াট ইজ ফাদার নেম? ভেরি গুড। হোয়াট ইজ মাদার নেম? ব্রাদার নেম? দাদার আর একটা নেম কি? দাদার আর একটা ভালো নেম কি দাদার? ড্রনিক বলো। আঙ্কেল নেম? সাইলেন্ট হেড। হ্যাঁ বাবা তাকাও এদিকে, শোনা অ্যাড দিয়েছে এখন, থাক। শোনা আঙ্কেল নেমটা বলো। ও ভেরি গুড। বাবা গ্র্যান্ড মাদার নেম? না, গ্র্যান্ড মাদার নেম। দূরের নেম কি বলো? মায়া রায় বলো, মায়া রায়। ভেরি গুড। গ্র্যান্ড ফাদার নেম বলো? খগেন রায়। পপকর্ন সব খেয়ে ফেলছো।
আমাকে তো ফোরটা দিয়েছে, শুধু ফোরটা। এগুলো তো ভাজা হয়নি না, এগুলো আমি এখন কি খাবো আমি? খেয়ে নাও। দাঁড়া, আজকে আমি রাতে খিচুড়ি বানাবো। ওখানে আজকে একটু ঠান্ডাটা বেশি দিয়েছে, সেই কারণে এখন খিচুড়ি খেতে ইচ্ছে করলো। দুপুরে সবজি আছে, বাঁধাকপি সবজি করেছি, এখন খিচুড়ি করব, ডিম অমলেট করব। ডালটা ভেজে নিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি। আর এটা দেখো, এটা হচ্ছে ভোগ চাল, বাড়ির থেকে নিয়ে এসেছি। এটা দিয়ে বানাবো আজকে, ভোগ চালটা দিয়ে। খিচুড়িটা দিয়ে কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, ভোগ চালের না, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আর এই ছোটো ছোটোর জন্য এগ পোস্ট করছি, কারণ তোমাদের বললাম যে এগ অমলেট করব, কিন্তু তোমাদের দাদা বলল যে না থাক, এগ করতে হবে না, বেগুন ভাজো। আর ছোটো ছেলে বায়না করবে, সেজন্য ওর জন্য একটা করে দাও এগ। মানে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজবো। খিচুড়িতে দুটোই ভালো লাগে, বেগুনও ভালো লাগে আর তোমার এগ অমলেটটাও ভালো লাগে। আর সবজি তো আছেই, সে কারণে না, বেগুন ভাজা হলেই ঠিক হবে। আজকে তোমাদের সামনে আমি আসতে পারছি না, কারণ মাথায় এত তেল দিয়েছি যে নিজেকে একদম কি বলবো, রোগী লাগছে, মানে রোগী পেশেন্ট মনে হচ্ছে। হাসপাতালের বেড থেকে উঠে আসলাম, এরকম মনে হচ্ছে নিজেকে। খুব খারাপ লাগছে দেখতে। না, আজকে আর আমাকে দেখাবো না, আমি তোমাদের সঙ্গে গল্প করি, আড্ডা মারি। আর এখানে বাদামগুলো ভেজে রেখেছি, এটা দিয়ে দিব। এটা বসিয়ে দিলাম। এই যা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি খিচুড়িতে নুনই দিতে ভুলে গেছি। নিয়ে দিদি, খিচুড়িটা হলো আমার একটা পছন্দের একটা খাবার, কিন্তু হ্যাঁ, খিচুড়ির সাথে আমাকে সবজি লাগবে, যে কোনো ভেজ সবজি, যেটাকে আমরা বলি ঘন্ট বা ঘ্যাট, এটা আমাকে লাগবেই। আমি খিচুড়ি যতগুলো নিব, তার থেকে বেশি আমি সবজি খাই। আমাকে খিচুড়ির পরিমাণের থেকে সবজির পরিমাণটা আমাকে বেশি লাগবে, তাহলে আমি এক থালা খিচুড়ি খেয়ে নেব। ছোটোবেলার থেকেই আমি খিচুড়িটা বেশ পছন্দ করি। শীতকাল আসলে তো কোনো কথাই নেই, যেমন সব কিছু দিয়ে, সব সবজি দিয়ে খিচুড়ি, ওটাও ভালো লাগে। আবার আলাদা সবজি আলাদা খিচুড়ি, এটাও ভালো লাগে। কিন্তু এবার বাড়িতে শীতকালে খিচুড়িটা খাওয়া হয়নি, তখন অতটা ঠান্ডা পড়েনি, সে কোনো বেশি একটা খাওয়া হয়নি খিচুড়ি, মানে বলতে গেলে খাওয়াই হয়নি। সে কারণে মা ভোগ চাল দিয়ে দিয়েছে, বলছে ওখানে গিয়ে বানিয়ে খাস। তো এখন আজকে ঠান্ডাটা একটু বেশি পড়েছে, তারপর আমি না খেয়ে খিচুড়ি বানিয়ে। আমি আগে জানো তো খিচুড়িটা বানাতে পারতাম না, পরে মার কাছে শুনে পরে শিখে নিয়েছি আমি, এখন পারি, ভালো হয়। নিজেই প্রশংসা করছি, এখন ভালো হয় খিচুড়ি, আগে পারতাম না। আগে আমি কীভাবে বানাতাম জানো, একবারেই সব কিছু দিয়ে কুকারের মধ্যে সিটি লাগিয়ে দিতাম, ডাল চাল সব কিছু দিয়ে একসাথে কুকারে সিটি লাগিয়ে দিতাম। তো এখন শিখে গেছি কীভাবে করতে হয়, এখন আর কোনো প্রবলেম হয় না আমার। এখন মোটামুটি সব রান্নাই করতে পারি আমি। আর এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, শীতকালে গরম জল তো মাস্ট, শীতকালে গরম জল তো মাস্ট, এটা লাগবেই। এই বন্ধ করে দিলাম কেন, গরম জল না হলে চলবেই না শীতকালে। আমার ছেলে দুটো গরম জল খেতে চায় না, ঠান্ডা জল লাগবে, কিন্তু আমি কি ও নর্মাল মানে গরম জলটাই ঠান্ডা করে বোতলে ভরে রাখি, পরে ওটাই ওদের দিয়ে দিই আমি। তাও আমি রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। করলাম, ওকে দিয়ে আসি। শোনা, তোমার খাবার রেডি, কাম। বসো, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, আমি বানিয়েছি সোনা। ঠিক আছে, তুমি খেয়ে নাও।
দেখো খিচুড়ি দিয়ে কি সুন্দর গরম গরম ধোয়া উঠছে। ওদিকে বস, বালতিটা নিয়ে এদিকে। হা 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 হা, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো বন্ধুরা আমি খেয়ে নিই, বালতিতে। আবার তোমাদের সাথে কালকে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা বাই, গুড নাইট। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, কমেন্ট করে দিও।